এখান থেকে একবার যদি পা পিছলে যায় গেল। Hey, good morning friends and welcome back to another video. New watching my YouTube channel. আমার নাম আপনাদের সবার ইউটিউব চ্যানেল রোড টু আডি ইউটিউব চ্যানেলে। তো এখন আমরা আছি বরন্তিতে। না এখন আমরা কোথায় যাবো ও মাও জানে না, পাপাই প্ল্যানিং জানে। তো এখন লাগেজ লোডিং হচ্ছে। তাই যে আমাদের রেডি। এখানের কালকে বিকালের ওয়েদার দেখিয়েছিলাম। এই সামনেই মাউন্টেন, ওয়াচ টাওয়ার, টেন্ট। তাই এই একটা আমাদের টেন্ট ছিল, একটা ওই ডিলাক্স রুম ওইদিকে, আর ওই যে দূরে এখানে কটেজ রুম রয়েছে। আর সূর্যদেবতা উপরে উঠে গেছে এখানে। আর একটাই শুধু কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে যাব। তারপরে মানে যাওয়ার কথা তো আছে পাঞ্চেত ড্যাম, আরও অনেক জায়গায় যাওয়ার কথা আছে, জয়চন্ডী পাহাড়, হ্যাঁ এইগুলো যাওয়ার কথা আছে। এবার দেখা যাক। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। এই একটা ফুল আমার খুব ভালো লাগলো, এটা হচ্ছে এইটা ফুলটা, দেখো খুবই ভালো লাগছে দেখতে। তো চলো লাগেজ লোড করে এখান থেকে বেরোনোর পর তোমার সাথে দেখা হচ্ছে। আমরা ওর সাথে জয়চন্ডী পাহাড় পৌঁছে গেছি। পিছন দিকে এসেছি, মানে রাস্তা বন্ধ করার কারণে পিছন দিক দিয়ে আসতে হচ্ছে, সামনের দিকে যেতে হবে অন্য দিক দিয়ে। কি জানো বইটার নাম? হীরক রাজার দেশে। এখানে হীরক রাজার দেশে যে সত্যজিৎ রায় পরিচালিত যে সিনেমাটি হয়েছিল, সেটি যে সত্যজিৎ রায় সত্যজিৎ না, সৌমিত্র চট্টোপাধ্যায় যে গুয়াহাটিতে লুকিয়েছিল, ঠিক এই পাহাড়েরই কোথাও। আর যে পুকুরটা দেখানো হয়েছিল সেটা হচ্ছে ওইটা। তে গেছিল বাঘা গুপি গাইন, বাঘা বাইন, হ্যাঁ গুলিয়ে যায় নাম দুটো। বেগুন কোদল, এই বেগুন কোদল, বেগুন কোদল, ও হো হো, আমি গাড়িতে গেট দিইনি। তো এখন আমরা জয়চন্ডী পাহাড়ে এসে গেছি। এবারে ট্যালেন্টেড ম্যান, ফোন কানে দিয়ে বলছে ফোনটা নেবো গাড়ি থেকে। শ্রী শ্রী জয়চন্ডী মাতা ও বজরংবলীর মন্দির, চলো যাওয়া যাক। ওয়েলকাম। সেই মনে পড়ছে বন্ধুরা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের সিঁড়ির কথা। হ্যালো। তো এটা হাফ টপ ভিউ, বেশি আমি এখনো উঠিনি, সেই ওপরে যেতে হবে। যাবো শ্বাসকষ্ট হলেও উঠতে তো হবেই, একবার এসছি উঠবো না। আজকে সূর্য মামা উঠে পড়েছে, ওই যে ওখানে সবাই আসছে। চলতে চলতে এতটা উপরে এসছি, ওই দূরে দেখা যাচ্ছে রাস্তা, ওইখান দিয়ে এসছি। তোমাদের তুলতে পারবো না, অত গায়ে জোর নেই, তোমাদের হেঁটেই উঠতে হবে। ওকে, बहुत ऊंचाई। अरे वाह, बातों बातों में मैं शायरी बोल देता हूँ ना। गो आगे उठी। ফুলি ব্যাড কন্ডিশন অফ মি। এত জোরে হার্ট রেট চলছে না,
একটু রেস্ট নিই, বসে পড়েছি, আর হচ্ছে না। এতটা এসছি, মানে অনেকটাই এসছি। ওই তোরা সবাই আসছে, ততক্ষণ আমি রেস্ট নিই। Yes. YouTube channel. Road Roader Riju. Road Roader Riju. अच्छा. দেখা যাচ্ছে রাস্তায়, তো দেখা যাচ্ছে, চূড়া দেখা যাচ্ছে। আন্দুল না কি আন্দুল, আন্দুল ব্যায়াম সমিতির কি বেশ দুই পৃথিবী বই করেছে এখানে। এখান থেকে কি সিনিং বিউটি দেখতে পেলাম বন্ধুরা, দেখো দেখো, জুম ইন করে দেখানোর থেকে এমনি দেখানোই ভালো। অবস্থা, ওহো এটা কি? এসে গেছি প্রায় সামনেই। চলো লাস্ট ডেস্টিনেশন অ্যান্ড প্রায় এসেই গেছি, এসেই গেছি। এতটাই উঠলাম আপনাদের দেখানোর জন্য, এর জন্য অন্তত একটা লাইক হয়েই যাক, হয়েই যাক, তাহলে একটা লাইক। ও টপ এজ, এই সাবধানে, এই ভিউ দেখো, ভিউ। We are in top edge. ওহো ওহো, মেরে ফেলে রেখে দেবে, তারপরে কেউ টেরও পাবে না। খতম, টাটা বাই বাই। উফ, একটু সাইডের দিকে যাওয়া যাক, মেন তলায় দেখা যাক গাড়ি দেখা যাচ্ছে কি না। ওইদিকে যেতে বারণ করছে, কিন্তু ওখানে ও রেখে চলে আসবো মন্দিরের মধ্যে। আরে এই কোণায় একটু মানে হার্ট অ্যাটাকে মরবে লোক। ওইদিকের কোণা দেখেছিস? আমি একটু বসে পড়ি, নামতে গেলেও কোমর ছিঁড়ে পড়ে যাবে। আমার পাতে এখান থেকে একবার যদি পা পিছলে যায় গেল, যার পা পিছলে সেই গেল। আরে পাগল, আরে পাগল, ওইখানে ওইখানে। আহ ভিডিওটা যদি ভালো লাগে, হাওয়াটা খুবই জোরে যাচ্ছে, সেজন্য হয়তো নয়েস আসবে, আসার চান্স বেশি আছে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যা যা আমি রিসেন্ট আপডেট সব আমি আমার ইনস্টাগ্রাম আইডিতে দিই, যেটা কি আমার স্ক্রিনের নিচে আসছে। ডু ফলো মি অন ইনস্টাগ্রাম। ওহো ভাই ওইখান অব্দি লোকে নামে, সিরিয়াসলি। উই আর ইন টপ। আর কত টপে যাব? তো আমরা এখন পাঞ্চেত ড্যামে পৌঁছে গেছি। আপনারা এখন বাইরের দৃশ্য দেখুন। তো এই হচ্ছে পাঞ্চেত ড্যাম, যেখানে দাঁড়ানোর তো অনুমতি আমাদের ঢোকারই অনুমতি দিচ্ছে
ছিল না, অনেক কষ্ট অনুমতি নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আসলে ধানবাদ যাওয়ার মেন রোড, সেই কারণেই এখানে শুধু এই ড্যাম দেখার জন্য অনুমতি দেয় না। তো আমরা ভাবলাম এই দিক দিয়ে হয়ে মাইথন ড্যাম হয়ে ডিরেক্ট দিল্লি রোড ধরে বাড়ি চলে যাবো। তো ঠিকই আছে। तो यहाँ पे हम लोग का ये टेस्ट होगा, मतलब कोविड टेस्ट, आर्टिफिशियल टेस्ट होगा। इसी धनबाद बॉर्डर है, इसलिए हम लोग को रोका इधर। अभी तो আবার বাংলাতে বক্সের হিন্দি শুরু করে দিয়েছিলাম। তো এটা ধানবাদের বর্ডার, এখানে আমাদের আর্টিফিশিয়াল টেস্ট করা হবে কোভিডের, ওই জন্য দাঁড় করিয়েছে এই পাঞ্চেত। তো এখন বোটিং করার জন্য আমরা এগিয়ে চলেছি। তো কি বাবু বোটিং ঘাট। তো লাইফ জ্যাকেট পরে পুরো রেডি হয়ে গেছি, সবাই রেডি। যাও সবাই আগে যাও, তারপর আমি ঢুকবো। আস্তে আস্তে ওঠো। যান যান। জল এটা খুব সুন্দর। তো আমরা এখন এসেছি শ্রী শ্রী কল্যাণেশ্বরী মন্দিরে। আর এই ট্রিপের আমাদের আজকে শেষ পয়েন্ট, শেষ যাত্রা, এবং এরপরে আমরা সোজা ঘরের দিকে চলে যাব। এই তো দোকান পেয়েছে। তো পুজো ডান, আর এখন ঘড়ির টাইম হয়েছে পুরো 4:30।
আর এখান থেকে আমরা ডাইরেক্ট দিল্লি রোড ধরবো। ওই 11টা 11:30টার মধ্যে আশা করি আমরা ঘরে ঢুকে যাব। তো ভিডিও আর বেশি লম্বা করলাম না, অলরেডি অনেকটা লম্বা হয়ে গেছে। তো দেখা হচ্ছে, এরকম কিছু একটা বড়ো ভালো সিরিজ নিয়ে আসবো এরকমই। আর ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইবার না হলে সাবস্ক্রাইব করে দিও। আর কি আর এইটুখানি।